আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া। তো দর্শক, আমি কিন্তু বাংলাদেশে মেট্রো রেল উদ্বোধন হওয়ার পরও এখনো পর্যন্ত মেট্রো রেলে আমি ট্রাভেল করি নাই। তো আজ আমার এক্সাম শেষ হলো, আলহামদুলিল্লাহ ডিগ্রি ফাইনাল ইয়ার এক্সাম কমপ্লিট। তো বাসায় যাওয়ার পথে মনে হলো যে আজ আমি কেন একবার ট্রাই করছি না। তো আমি করলাম কি, মিরপুর 11:30-তে আর কি নামলাম। আমার গাবতলী থেকে যেহেতু বাসে ওঠা ছিল, তো আমার জন্য এটাই কাছে ছিল। তারপর আমি সেখান থেকে হচ্ছে মেট্রো রেলের উদ্দেশ্যে আর কি একদম যেখানে নামিয়ে দিবে ওখান থেকেই কিন্তু আপনাদের জন্য কাছে হবে। অ্যান্ড আমি হচ্ছে চাইলে এসকেলেটর সিঁড়ি ছিল, সেটা দিয়ে উঠতে পারতাম। আর এখানে আমি দেখলাম লিফট আছে, তো আমি হচ্ছে এটার মাধ্যমে উপরে চলে গেলাম। অ্যান্ড মনে হলো যে যেহেতু আমিও দেখিনি এতদিন পর্যন্ত, আজকে ফার্স্ট যাচ্ছি, আমার সময় সুযোগ হয়ে ওঠেনি। তো আমার মতো হয়তো অনেক আপু বা ভাইয়ারা আছেন যারা এখনো পর্যন্ত এই মেট্রো রেল এক্সপেরিয়েন্স করেননি। তো মনে হলো যে এই ভিডিওটার উছিলায় হয়তো বা আমার সাথে সাথে আমার সেই সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরাও দেখতে পারবে। তো এই উদ্দেশ্যেই মূলত এই ব্লগটা করা। তো আমি হচ্ছে লিফট থেকে যখন উপরে ফ্লোরে উঠলাম, তারপরে ভেতরের লুকটা কিন্তু এই যে এই ধরনের, খুবই সুন্দর একটা জায়গা। লাইক আমি যখন ভেতরে ঢুকি তারপর একদম অন্যরকম একটা এনভায়রনমেন্ট আমার কাছে মনে হলো, যেহেতু এটা বাংলাদেশে ফার্স্ট। দেন হচ্ছে এখানে অনেকগুলো টিকিট কাউন্টার ছিল। আমি হচ্ছে যেহেতু আমার কার্ড নাই, কার্ডের মাধ্যমেও কেনা যায়, তো আমি হচ্ছে ম্যানুয়ালি টাকা দিয়ে এখান থেকে কিনলাম এবং আমার লোকেশনটা বললাম। তো আমাকে হচ্ছে যেহেতু উত্তরা, আমাকে দিয়াবাড়িতে হচ্ছে নামতে হবে। তো ওরা আমাকে যে কার্ডটা দিল, সেই কার্ডটা হচ্ছে এই এখানে পাঞ্চ করলে তখন তারা গেটটা খুলে দেয়। অ্যান্ড হচ্ছে এখান দিয়ে যাওয়া যায়। তো আমি হচ্ছে আমার টিকিট একটা কার্ড, অনেক সুন্দর এটিএম একটা কার্ডের মতো, সেটা আপনাদের সামনে দেখাবো আমি। তো ওটা কেনার পরে আমি হচ্ছে এই হাতের বাঁ পাশে যে চলন্ত সিঁড়ি দিয়ে কিন্তু আমাকে উঠে যেতে হবে। তো আমি যে উঠে যাচ্ছি অ্যান্ড আপনাদেরকে সাইডের লুক দেখাচ্ছি। খুবই নতুন একটা এক্সপেরিয়েন্স, খুবই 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 ভালো লেগেছে। জাস্ট ভিডিওটা দেখুন, তাহলে আশা করি আপনারাও আমার মতো করে হয়তো আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও দেখতে পারবেন। আর যারা অলরেডি এখানে এসেছেন, এই ট্রাভেল এক্সপেরিয়েন্স করেছেন, তাদের হিসাব তো আসলে করে লাভ নাই। এরপরে হচ্ছে এটা হচ্ছে ট্রেন আসবে ওই জায়গা, আর এই ধরনের একটা কার্ড আপনাকে দিবে। তো আমি যেহেতু সিঙ্গেল জার্নি করেছি, আমার 30 টাকা লেগেছে। ওখানে আরও কিছু অপশন ছিল জায়গা অনুযায়ী, তারপরে আপনি যদি সাথে কেউ থাকে বা আরও এক্সেট্রা এক্সেট্রা কিছু অপশন ছিল। তো আমি যেহেতু একা যাচ্ছি, তো আমি একাই 30 টাকা দিয়ে আমার কার্ডটা নিয়েছি। আর এখানে যাত্রাপথে কিন্তু মানচিত্রও আছে, কোন স্টপেজের পরে কোন স্টপেজে থামাবে, ডিটেলস আছে। সবাই হচ্ছে কার্ড নিয়ে এই জায়গাটাতে অপেক্ষা করছিল ট্রেন আসার অপেক্ষায়। তো আমি 4-5টা বেশি করে দেখছিলাম, হাতে ফোন ছিল, ভিডিও করছিলাম। যেহেতু টার্গেট ছিল যে আমার দর্শকদের জন্য হচ্ছে ভিডিও করবো, প্লাস ভিডিওটা থাকলে নিজেরও আর কি মনে হবে যে হ্যাঁ একদিন গিয়েছিলাম, কেমন লেগেছে, এটাই আর কি। তো আমি খুব এনজয় করছিলাম প্লেসটা, অ্যান্ড ওয়েট করছিলাম ট্রেন কখন আসে কখন আসে। তো যখন ট্রেনটা আসে না, আসলে খুবই ভালো লাগে, অনুভূতিটাই ডিফারেন্ট। আর আমাদের বাংলাদেশে ফার্স্ট টাইম এত সুন্দর একটা আর কি মেট্রো রেল ব্যবস্থা করা হয়েছে, যেটা আসলে প্রশংসার যোগ্য। আমার কাছে তো ভালো লেগেছে, সবার মতামত জানি না। কেউ যদি এক্সপেরিয়েন্স করে থাকেন, আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ওই যে দূরে দেখেন ট্রেনের লাইট দেখা যাচ্ছে, অ্যান্ড আমি বারবার বারবার করে সাইডের লুক দেখছিলাম। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। তো এখানে যে গেটগুলো লকড আছে, এগুলো যখন ট্রেনটা আসবে তখন কিন্তু খুলে যাবে। এই যে দেখেন ফ্রন্ট থেকে লুকটা, ওয়াও, খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই কিউট একটা এনভায়রনমেন্ট। প্লেসটাও অনেক সুন্দর, মানে আসলে ভালো লাগার মতো। তো ট্রেনটা এসে থেমে গেল, অ্যান্ড আমরা ওয়েট করছি ট্রেনটা থামবে, গেটটা খুলবে, দেন আমরা ঢুকে যাব ভিতরে। অ্যান্ড এই টোটাল জার্নিটাতে আমার আর কি
খুবই কম সময় লেগেছে। লাইক আমি হয়তো 10 মিনিটের মধ্যে মিরপুর থেকে আমি উত্তরা দিয়াবাড়িতে পৌঁছে গেছি। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন পল্লবী। This train is bound for Uttara North. Next station is Pallavi. আমি গেটের গ্লাস থেকে ভিডিও করার ট্রাই করছিলাম বাইরের লুকটা কেমন আসে। অন্ধকার আসলে বাইরে হওয়ার কারণে তেমন বোঝা যায় নাই। পরে স্টপেজে হচ্ছে ট্রেনটা থামলো, প্যাসেঞ্জাররা কিছু নেমে গেল, কিছু আবার নতুন করে উঠলো। তো এভাবে করে আমাদের গন্তব্যের জন্য অপেক্ষা করা যে আমাদেরও গন্তব্য আসবে, তারপর নেমে যাব। উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। ট্রেনটার ভেতরের লুকটা জাস্ট অসাধারণ, নিট অ্যান্ড ক্লিন, যেমনটা মুভিতে দেখে থাকি তেমনই লেগেছে। খুবই ফ্রেশ, খুব সুন্দর, আর খুব একটা গ্যাদারিংও নাই। ফাইনালি আমার ট্রেনে ওঠার মাত্র 10 মিনিটের মধ্যেই আমরা আমাদের গন্তব্য দিয়াবাড়িতে পৌঁছে গেলাম। ওয়াও, এত ফাস্ট! আই উইশ আমাদের পুরো বাংলাদেশে যদি মেট্রো রেল থাকতো, তাহলে জার্নি করতে গিয়ে যে হ্যাসেলটা পোহাতে হয়, সময়, রাস্তার জ্যাম জট, এটা থেকে অনেকটা রিলিফ পেতাম আমরা। আমার অনেক বেশি ভালো লেগেছে। দেন এখন যেহেতু অফিস ছুটি আওয়ার ছিল, মানে যারা হচ্ছে সারাদিন অফিস করেছেন, তারা দেখা যাচ্ছে যে এখন বাসায় যাবেন। এই কারণে অনেকটা গ্যাদারিং ছিল। নেক্সট ট্রেনেও হয়তো কিছুটা গ্যাদারিং থাকবে, আরও কিছু মানুষ হয়তো বাকি আছে বাসায় আর কি আসবে, বাসায় যাবে তাদের। তো সেক্ষেত্রে এরপরের ট্রেনগুলো একদম হয়তো ফাঁকা অ্যান্ড গ্যাদারিংটাও কম থাকবে। বাট খুব একটাও যে গ্যাদারিং ছিল বিষয়টা কিন্তু এমন না, যেটা আমাদের রেগুলার ট্রেনের স্টেশনে আমরা গেলে দেখতে পাই। তারপরে আবার চলন্ত সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি, অ্যান্ড এখন হেঁটে হেঁটে আমরা স্টেশনের হচ্ছে বাইরে বেরোয় যাব। দেন যেহেতু দিয়াবাড়িতে নেমেছি, আর আমার লোকেশন তো দিয়াবাড়িতে না, এয়ারপোর্টে গিয়ে নামবো আমি। তো এখান থেকে আমাকে আবার হচ্ছে কোনো একটা গাড়ি বা রিক্সা করে হাউস বিল্ডিং পর্যন্ত যেতে হবে। তো আমি এখানে একটা আপু আমাকে অনেক হেল্প করেছিল, তাকে অনেক থ্যাঙ্কস। আমি আসলে তার প্রতি অনেক কৃতজ্ঞ। আমি যেহেতু ফার্স্ট টাইম ছিল, সে আমাকে অনেকটাই হেল্প করেছে, অনেকটা গাইড করেছে, যার জন্য আমার অনেক হেল্প হয়েছে। যেটা আসলে আমার তাড়াতাড়ি হয়েছে, সেটা হয়তো আমাকে একা করতে গেলে অনেক সময় নিয়ে করতে হতো। তো আপু আমাকে অনেক গাইডলাইন দিয়েছে। তো পরে আমি আপুটার সাথে হাঁটতে হাঁটতে এক্সিট রাস্তা দিয়ে হচ্ছে বের হওয়ার জন্য এসেছি। অ্যান্ড এখানে আবার হচ্ছে যে কার্ডটা আমাদেরকে দিয়েছিল অ্যাজ ইফ ট্রেনের টিকিট, সেটাকে হচ্ছে লাইক এটিএম বুথে আমরা টাকা তোলার সময় কার্ডটা যেভাবে দিয়ে দিই, সেভাবে হচ্ছে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিতে হয়, দেন আপনি হচ্ছে বের হয়ে যাবেন। সিম্পল। দেন আমিও আমার কার্ডটা মেশিনে দিয়ে দিলাম, অ্যান্ড ফাইনালি আমি এক্সিট করলাম। বের হয়ে যাচ্ছি, মনটাও খারাপ লাগছে কিছুটা, কারণ অনেক বেশি ভালো লাগছিল। যাক, ইনশাল্লাহ আবারও হয়তো কোনো একটা সময় প্রয়োজন পড়লে আবারও জার্নি করব মেট্রো রেলে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে বাইরে বের হওয়ার রাস্তা, অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে অনেক রিক্সা গাড়ি অপেক্ষা করছে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। তো ফাইনালি আমরা এখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। আপনারাও যারা হচ্ছে দিয়াবাড়ি হয়ে অন্য কোথাও, লাইক আমার মতো, যেমন আমি এয়ারপোর্টে আসবো, সেক্ষেত্রে আমি এখান থেকে লেগুনা ছিল, রিক্সায় অনেক বেশি ভাড়া পড়বে, তার জন্য আমি লেগুনায় উঠি। এখান থেকে হাউস বিল্ডিং পর্যন্ত 15 টাকা ভাড়া যাবে। দেন ওখান থেকে আপনি আপনার গন্তব্যের রিক্সা, বাস, আরও অনেক মাধ্যম, সিএনজি, প্রাইভেট কার পেয়ে যাবেন। আপনি আপনার মতো চলে যেতে পারেন। তো এই ভিডিওটা আপনাদের জন্যই তৈরি করা ছিল, আবার নিজের স্মৃতি হিসেবে রাখবো এর জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।